এবার দ্রুত গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে মেঘবৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। অবশেষে এই বছরের মতো বর্ষা বিদায়ের সময় এসেছে। আবহাওয়া দপ্তর বলছে আপাতত উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কোনো সতর্কতাই নেই। দক্ষিণবঙ্গে অবশ্য ঝড় বৃষ্টি চলতে পারে আরও কয়েকটি দিন। গত শনি ও রবিবার উত্তরবঙ্গের টানা বৃষ্টিতে বিপর্যস্ত পরিস্থিতি, পাহাড় থেকে সমতল। তবে উত্তরবঙ্গ থেকে এই বছরের মতো বর্ষা বিদায় নিয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে কিছুদিন থমকে থেকেও সপ্তাহান্তে বর্ষা বিদায়ের উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে বাংলায়। তবে তার আগে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলতে পারে। ঝড় বৃষ্টি হবে আজও, তবে স্বস্তি হলো আপাতত উত্তরবঙ্গে আর নতুন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের হাবড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং নদিয়ায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঝড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। আগামীকাল থেকে বৃষ্টির দাপট আরও কমে যাবে, তবে রবিবার পর্যন্ত হালকা কখনো মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে দীর্ঘ বর্ষণের পর অবশেষে বিদায় নিতে চলেছে মৌসুমি বায়ু। আগামী 12 তারিখের দিক থেকে দেশের উত্তর পশ্চিম অঞ্চল দিয়ে এই বিদায় প্রক্রিয়া শুরু হবে, যা পর্যায়ক্রমে দেশের অন্যান্য অঞ্চলেও সম্পন্ন হবে। এর পরপরই দেশের বেশিরভাগ অঞ্চলে বৃষ্টিপাত প্রায় পুরোপুরি বন্ধ হয়ে যাবে। আমাদের আবহাওয়া পর্যবেক্ষণ অনুযায়ী বিভিন্ন বিভাগে ধাপে ধাপে মৌসুমি বায়ু বিদায় সম্পূর্ণ করতে পারে। মৌসুমি বায়ু বিদায়ের পর আপাতত দেশের উপর নতুন কোনো বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা নেই। তবে এরপর নতুন কোনো নিম্নচাপ বা বিশেষ পরিবেশ সৃষ্টি হলে সাময়িকভাবে বৃষ্টি বলয় ফিরে আসতে পারে। তাই সেই সময় আবার কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। বাই বাই গাইস।